হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আজকের ভিডিও দারুণ ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আপনাদেরকে নারকেল দিয়ে এমন এমন জিনিস তৈরি করা দেখাবো যা আপনারা এর আগে কোনোদিন দেখেননি। আজকের ভিডিও দেখার পর আপনারাই আমাকে বলবেন, ভিডিও দেখে আমরা অনেক কিছু নতুন জানতে পারলাম। আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে নতুন কিছু জানানোর, আর বিশ্বাস করেন আজকের ভিডিওতে আপনারা অনেক কিছু নতুন জানতে পারবেন। তো বেশি দেরি না করে চলুন শুরু করা যাক। বর্তমান বাজারে যে কোনো জায়গায় ডাব কিনে খেতে গেলে 30 টাকা থেকে শুরু করে 100 টাকা পর্যন্ত একটা ডাবের দাম নিয়ে নেয়। এই কথাকে মাথায় রেখে সাউথ ইন্ডিয়ার একটা কোম্পানি এই নতুন প্রসেস অবলম্বন করেছে। তারা কোনো রকম কেমিক্যাল ছাড়াই ন্যাচারাল ডাবের পানি বোতলে প্যাকিং করে মার্কেটে বিক্রি করছে। আপনি হয়তো জানলে অবাক হয়ে যাবেন, 1 লিটার শুদ্ধ ডাবের পানির দাম মাত্র 75 টাকা, যেখানে একটা ডাবে 200 থেকে 250 গ্রাম পর্যন্ত ডাবের পানি পাওয়া যায়, যার মূল্য আমাদেরকে 30 থেকে 100 টাকা পর্যন্ত দিতে হয়। কিন্তু আপনি এখন যে কোনো দোকানে 1 লিটারের বোতলে মাত্র 75 টাকায় এই ডাবের পানি পেয়ে যাবেন। আর এটা মন গড়া কথা নয়, আমি নিজেই এই ডাবের পানি কিনে খাই। আর আপনারা হয়তো বিশ্বাস করবেন না, এর মধ্যে কোনো রকম কেমিক্যাল দেওয়া হয় না। ফ্যাক্টরিতে কচি ডাবগুলোকে কেটে একটা জায়গায় ডাবের জল সংগ্রহ করা হয়, আর এই কাজ ফ্যাক্টরির মধ্যে সম্পূর্ণ অটোমেটিকভাবে হয়ে থাকে। কন্টেনারের সাহায্যে সমস্ত ডাব সামনের দিকে এগিয়ে যায়, আর মেশিন নিজে থেকে প্রত্যেকটা ডাব থেকে জল কালেক্ট করে নেয়। তারপর জলে কোনো ব্যাকটেরিয়া যেন না থাকে সেজন্য 95 ডিগ্রি সেলসিয়াসে গরম করে ফিল্টার করা হয়। তারপর ডাইরেক্ট বোতলে প্যাকিং করে মার্কেটে পাঠিয়ে দেওয়া হয়। যেহেতু এই ডাবের পানিকে অ্যাডভান্স টেকনোলজির মেশিনের মাধ্যমে ফিল্টার করা হয়, এজন্য অনেক দিন থাকার ফলেও নষ্ট হয় না। এই ডাবের জলের মধ্যে হাই পটাশিয়াম, হাই ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম আর ফসফরাস রয়েছে, যার কারণে ডাব মানুষের শরীরের স্যালাইনের ঘাটতি এবং মিনারেলের ঘাটতি পূরণ করে। তাছাড়া ডাবের পানি খাওয়ার ফলে পেটের নানান ধরনের রোগ ভালো হয়ে যায়। এক কথায় বলতে গেলে ডাবের পানি পেটের একটা অ্যান্টিবায়োটিক ওষুধ। আপনারা চেষ্টা করবেন ডাবের পানি সব সময় খাবার, কারণ যারা ডাবের পানি অতিরিক্ত খায় তাদের কিডনিতে পাথর হয় না, কারণ এর মধ্যে কোনো কেমিক্যাল বা শরীরের কোনো ক্ষতিকর জিনিস থাকে না। নারকেলের দুধ সম্বন্ধে তো আপনারা সবাই জানেন। ডাব যখন হালকা পুষ্ট হয়ে নারকেলে পরিণত হয়, তখন নরম শাঁসগুলো দিয়ে এই দুধ তৈরি করা হয়। ফ্যাক্টরিতে এই প্রসেস কমপ্লিট করতে অনেক পরিশ্রম করতে হয়। সর্বপ্রথমে নারকেল থেকে জল বের করে নেওয়া হয়। তারপর কয়েকজন ওয়ার্কার হাত দিয়ে শাঁসটাকে আলাদা করে দেয়। এই দৃশ্য সত্যি মজাদার, কারণ তারা এত সুন্দরভাবে শাঁসটাকে আলাদা করে ফেলে যা আপনি ভাবতেও পারবেন না। তারপরে কন্টেনারের সাহায্যে চলে যায় এগুলো চিপিং মেশিনের মধ্যে। এই মেশিন চাপ দিয়ে নরম নারকেলের মধ্য থেকে দুধকে আলাদা করে নেয়। এই দুধের সঙ্গে এক ধরনের কেমিক্যাল মেশানো হয়, যার ফলে দুধ তাড়াতাড়ি নষ্ট হয় না এবং প্যাকেটে প্যাকিং করা হয়। আর বাকি বেঁচে থাকা সাদা অংশগুলোকে একটা ড্রাই মেশিনের মাধ্যমে শুকানো হয়, তারপর পিষে পাউডার করা হয়। আপনারা যেমন মার্কেটে পাউডার দুধ কিনতে পান, ঠিক সেই রকম এটাও নারকেলের পাউডার দুধ। এই নারকেলের পাউডার দুধ দিয়ে তৈরি করা হয় কেক, বিভিন্ন ব্র্যান্ডের কোম্পানির বিস্কুট, আরও নানান ধরনের মুখরোচক খাবার। চলুন এবার দেখা যাক এক ঝলকে নারকেল থেকে কিভাবে নারকেলের তেল তৈরি করা হয়। নারকেলের তেল তৈরি করার জন্য পুষ্ট পাকা নারকেলের প্রয়োজন পড়ে, আর পুষ্ট পাকা নারকেল থেকে শাঁস আলাদা করার জন্য এই ধরনের অ্যাডভান্স মেশিনগুলোকে ব্যবহার করা হয়। অনেকে এই কাজ হাত দিয়ে করে থাকে। তারপর এগুলোকে রোদ্রে ভালো করে শুকানো হয়। নারকেল থেকে তেল বের করার নিয়ম ঠিক সেই রকম যেমনভাবে আমরা রায় থেকে সরিষার তেল বের করি। যখন নারকেল শুকিয়ে শক্ত হয়ে যায়, তখন চিপা মেশিনের মাধ্যমে এইভাবে তেল বের করে নেওয়া হয়। আর বাকি যে বেঁচে থাকা খোল অংশটা থাকে, সেটা গবাদি পশুর খাবার তৈরি করার জন্য ব্যবহার করা হয়। আর নারকেলের অপরের যে শক্ত খুলিটা থাকে, সেটাকে মেশিনে পিছাই করে পাউডার তৈরি করা হয়। নারকেলের খুলির তৈরি পাউডার কাঠের তৈরি জিনিসের থেকেও 3 গুণ মজবুত হয়, যার কারণে এর মূল্য অনেক বেশি। বর্তমানে এই জিনিসের তৈরি আলনা, খাট আরও যাবতীয় জিনিসপত্র আপনারা অনলাইনে অ্যামাজন অথবা ফ্লিপকার্টে পেয়ে যাবেন।
চলুন এবার দেখা যাক নারকেলের উপরের যে শক্ত খোসাটা থাকে সেটা দিয়ে কি তৈরি করা হয়। এটা তো আমরা সবাই জানি, নারকেলের শুকনো খোসা দিয়ে সোফা বা বিছানার গাদলা তৈরি করা হয়। তাছাড়া নারকেলের দড়ি তৈরি হতে আপনারা তো অনেকেই দেখেছেন, কিন্তু ফ্যাক্টরিতে কিভাবে এটা তৈরি করা হয় সেটা কি আপনারা জানেন? তো চলুন এক ঝলকে দেখে নেওয়া যাক। সর্বপ্রথমে নারকেলের খোসাগুলো মেশিনের মাধ্যমে নরম করে নেওয়া হয়। তারপর অন্য আর একটা মেশিনের মাধ্যমে পাত দিয়ে দড়ি তৈরি করা হয়। নারকেলের দড়ি বেশিরভাগ ঘরবাড়ি তৈরি করার সময় কাজে লেগে থাকে। নারকেল দিয়ে কত কিছু তৈরি করা হয় সেটা যদি আমি সম্পূর্ণ খুঁটিয়ে আপনাদেরকে বলি তাহলে কয়েক ঘন্টার ভিডিও হয়ে যাবে। তাছাড়াও ভারতে সাউথ ইন্ডিয়াতে সমুদ্র উপকূল এলাকাগুলোতে সব থেকে নারকেলের আবাদ বেশি করা হয়। তারা নারকেল পাড়ার জন্য আধুনিক টেকনোলজির মেশিন ব্যবহার করে থাকে। তাছাড়া তাল গাছ, খেজুর গাছের মতো নারকেল গাছ থেকেও তারা রস সংগ্রহ করে। এই রস থেকে কিভাবে অ্যালকোহল তৈরি করা হয় সে বিষয়ে আমরা অন্য কোনো দিন কথা বলবো। আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। আর বন্ধুরা, সব লাস্টে জরুরি কথা, আমরা যেন এর থেকে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারি, এজন্য ভিডিওতে লাইক দিয়ে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন সিলেক্ট করুন, যাতে আমাদের পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনি সবার আগে দেখতে পারেন। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।